কি আর কত বলবো আমি তোমাকে হ্যাঁ এই আমার কাছে কি তোমার কান দিয়ে যায় না তুমি দেখছো আজকে আমার দুলাভে আইবো তুমি আমার কি কাপড় দিয়ে রাখছো এটা তেন একটা কাপড় পরে রিছ আমি এই যদি থাম না চুপ করতে এবার এই বাবা তুমি একদম চুপ থাকবা একদম চুপ থাকবা তুমি আমাকে মধ্যে তুমি কোনো কথা কইবা না কয়া দিলাম তুমি দেখতাছো তোমার জামাই কি করতেছে ঘর জামাই পরে দিছে কোন কাপ করতেছে হাজারক জামাই তো চুপ কর না একটু আম্মা তার আজ্জা তামাই না দেন আজ্জা সে বলুক আজ্জা তার দিন তার বলতে দেন আমনে তুমি কি কইলা কার দিন আমার দিন আমারই তো দিন হইবো আর বড় বড় কথা কই এই তোমার অপেক্ষা করতে করতে যা আমার স্বর্ণের আনটি আইনা দিবা স্বর্ণের চুরি আইনা দিবা এটির অপেক্ষা করতে করতে আমার কই দিন পরে তো ওই যে বুড়ি হইয়া এমন করে খুন খুন করে আত্মইব তুমি তো এটাই চাও আমার সৌন্দর্য তো তোমার একদমই পছন্দ না পছন্দ হলে তো তুমি আমার লোকের সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আইতা তাহলে তুই হকি নেবো বাড়াত না মারে এই জলিয়ে এটা আস্তে কথা বল না ভাল লাগতেছে না কিন্তু অনেকক্ষণ থেকে তোর কাইকে শুনতেছি কিন্তু আমার বললো না কিছু আপা চুপ থাক না একটু তুমি একদম চুপ করো তুমি কোনো কথা কইও না আমি বলতেছি আপা তার আজকে বলতে দেন সে বলুক আজকে আমি শুনবা মই আমি যদি বলি যে আমি আইছে 5 বছর আগে শাহরুখ খান লহর আসলাম আমার চেহারা কই আম্মা আমার চেহারা কই আছে জায়গাটা আছে আমার চেহারা এখন আমি আজের মধ্যে দেখি আমার নিজের জুনি লিবার মনে আমি তো আমার মধ্যে নাই আছি কি তুমি তোমার মধ্যে নাই আর আমি কি আমার মধ্যে আছি আমি মাড়ির উপরে কামড়া আপনার গজ্জামে কেন আছি আমি আজকে আপনার বলবাম সে কিছু জানে তাকে আমি অল্প অল্প বলছি ফুরাটা বলছি না আফা আপনি ফুরাটা জানেন না শালি রে তুমিও জানো না আজকে বলবাম আমি আজকে আমি আপনারে সব বলবো আম্মা কি কথা বাবা আম্মা নদী যখন মনে হন যে টান্ডা তাহে তার কোনো চ্রোত তাহে না কি থাকে না চ্রোত আম্মা আমি হচ্ছে গিয়া সেই বহমান নদী যে এইভাবে বইতাছে এই আমার যখন নদীতে স্রোতটা উঠবো দুলা ভাই এটারে ঢেউ বলে ওই ঢেউই যেদিন ঢেউ উঠবো সেদিন ফিলার উঠবো আমার কি উঠবো ফিলার ফিলার কি বাবা এই তো আম্মা এই মাটির নিচে যে মনোহরেন যে ফিলারটা ফিলারটাই তো আমার স্রোত ফিলার মাটির নিচে মাটির নিচে এটা কি ওইটার নিচে তো মনোহরেন যে টাহা কুটি কুটি টাহা মাটির নিচে ইউরেনিয়াম ইউরেনিয়াম এই শোনো অনেক দিন ধরে তোমার এই মাটির নিচে স্রোত এই এইটা সেইটা আমি এই গুলো শুনতে শুনতে আমার কান পান ঝালা পড়া হয়ে যেতেছে গা তুমি অমন তুমি আমার জন্য একটা কাল কাল বুঝো কাল হ্যাঁ তোমার সাথে সংসার করাটাই আমার উচিত হয় নাই গা